হ্যালো এভরিওয়ান, খুব ইজিতে অ্যান্ড পারফেক্টলি দোয়েল পাখি ড্রয়িং করবো। লেটস স্টার্ট। আবারও আমি চারকোল পেন্সিল ব্যবহার করেছি আর আজকে আঁকবো দোয়েল পাখি। আর দোয়েল পাখি হলো আমার দেশের জাতীয় পাখি। জাতীয় পাখিকে তো অবশ্যই আঁকা উচিত, তাই না? তাই সেই সুবাদে খুব সহজ নিয়মে দেখানোর চেষ্টা করেছি আমি। একটু মনোযোগ সহকারে খেয়াল করলে যে কেউ ড্রয়িং করতে পারবে। এই ধরনের সহজ উপায়ে সহজ টেকনিকে ড্রয়িং দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অ্যান্ড থ্যাংকস ফর ওয়াচিং।